বিশাল সমুদ্র, তার গভীরতা কতটা আমি জানি না। ঠিক তেমনি মানুষের মনের আসল রূপ মাপা যায় না। সমুদ্রের তলদেশে যেমন রহস্যে ঘেরা, মানুষের মনও তেমনি এক অচেনা পৃথিবী। জলরাশি গভীরতা মাপা সহজ, কিন্তু আবেগের গভীরতা মাপা বড়ই কঠিন। ঠিক তেমনি মানুষের মনও কখনো গভীর ভালোবাসা ভরে থাকে, আবার কখনো বয়ে যায় তীব্র ঝড়ে। কিন্তু শেষ পর্যন্ত সমুদ্রের মতো মনও নিজেকে সামলে নেয় নিজের নিয়মে। সমুদ্রের ঢেউ ডেকে বলে, চলো এসে হারিয়ে যাই। আমার বিশালতার মাঝে এখানে নেই কোনো চিন্তা, দুশ্চিন্তা, নেই কোনো ব্যস্ততা, শুধু মুক্ত বাতাস, নীল জলরাশি আর অনন্তহীন প্রশান্তি। একাকিত্বে সমুদ্রের তীব্র বসে থাকলে মনে হয় সবকিছু সম্ভব, কারণ সমুদ্রের গভীরতাও সীমাহীন, কখনো শান্ত, কখনো উচ্ছল। সমুদ্রের যেন আমার জীবনের প্রতিচ্ছবি। মাঝে মাঝে সমুদ্রের নীল একা একা হাঁটেও একটা নেশার মতো। একা হাঁটার নেশা একবার পেয়ে বসলে জীবনে আর কোনো কিছুই জড়াতে ইচ্ছে করে না। নিজের উপর যখন খুব বেশি বিরক্ত পেয়ে বসে, তখন ইচ্ছে করে এই বিশাল সমুদ্রে এসে মনকে হালকা করে যায়। চোখে নোনতা জল, আমাদের রক্তের ঘনত্ব, সমুদ্রের পানি সেই একই ঘনত্ব। সমুদ্রের প্রতি আমার এক ধরনের আকর্ষণ তো অনুভব করবই। সমুদ্রের বিশাল কাছে আসলে সব সময় একটা কথাই বলি, মানুষ আমাকে ধোঁকা দিলে সমুদ্র কোনোভাবেই ধোঁকা দেয় না, বরং সমুদ্র তার বিশাল বুকে আমাকে আঁকড়ে রাখে। সমুদ্র প্রেমী আমাকে মুখে মুখে সবাই বলে, কিন্তু আমার মন বলে, যেই দিন এক সমুদ্রের প্রতি আমার টান কমে যাবে, সেই দিন হয়তো আমার এই পৃথিবীর প্রতিও টান কমে যাবে। সমুদ্রের সামনে দাঁড়িয়ে আমি আমার প্রতিদ্বন্দ্বীকে দেখি। সমুদ্রে থাকা আমার প্রতিদ্বন্দ্বীকে আমায় দেখায়। এক বিশাল সমুদ্রের সামনে চুপ করে বসে থাকলে মনে হয় আমার জীবনের সব সমস্যার সমাধান হয়ে গেছে। তাই যখন মনে ভালো লাগে, এই সমুদ্রের বিশালতায় নিজেকে হারানোর জন্য নিয়ে আসি। রাত্রে সমুদ্র যেমন একটা গল্পের বই, প্রতিটা ঢেউ লুকানো অজানা অধ্যায়। রাতের সমুদ্র শিখিয়ে দেয় অশান্তির মধ্যে শান্তি খুঁজে নেওয়া যায়। নীরব সাগরের গর্জন আর চাঁদের আলো, রাত যেন এক জীবন্ত কবিতা। রাত আমার ভয় লাগে, কিন্তু রাতের সমুদ্রের প্রতি আমার এক রাশ ভালোবাসা থাকে। রাতের সমুদ্র শোনায় গল্প, যেখানে ঢেউ আর তারার সঙ্গী হয়। ঢেউয়ের তালে তালে রাতের সমুদ্র শোনায় এক মেলোডি, যা শুধু মন দিয়ে শোনা যায়। মানুষের জীবনে রাতের সমুদ্রের মতো, কখনো রাতের আধারের মতো অন্ধকার, আর কখনো সমুদ্রের মতো বিশাল মানুষ। প্রিয় রাতের সমুদ্র, আমাকে এই ক্ষুদ্র নর্ম অনুপ্রাণিত এবং মুদ্রা অনুভব করানোর জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমি রাতের এই সমুদ্র সৈকত দেখি উপরওয়ালার উপহার হিসেবে, যিনি করেছেন অপরূপ সৌন্দর্য দিয়ে এই রাতের সমুদ্র। রাতের সমুদ্র অবচেতন মনের নিদ্রা গিয়ে শান্ত হয়। রাতের সমুদ্রের কাছে গিয়ে চাঁদের দূরত্ব কত দেখতে হয় খুব কাছ থেকে। এগারোমি জীবনে অবসরের সব ক্লান্তি দূর করতে সক্ষম হয় রাতের এই সমুদ্র সৈকত দেখে। এইবার মরলে আমি মরুর উপর সমুদ্র হব, আমি যার সারা বুক জুড়ে থাকবে পানি। সমুদ্র সৈকতের সৌন্দর্য কখনো ক্যামেরায় বন্দি করা যায় না, না সমুদ্রের সৈকতের সৌন্দর্য কখনো ব্যাখ্যা করা যায়। এই সৌন্দর্য অপ্রার্থিব। যে জায়গাটিকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি, সেই জায়গাটি হলো সমুদ্র সৈকত। যদি পারতাম ওই সমুদ্র সৈকতে আমার বাকি জীবনটা কাটিয়ে দিতাম।
জীবন আপনাকে অনেক সময় অনেকভাবে ডাউন করতে পারে, কিন্তু সবচেয়ে সেরা ডাউনগুলো নিয়ে যায় সমুদ্র সৈকতে। বিকেলবেলা আবহাওয়ার সাথে সমুদ্র সৈকতের ঢেউ আর সূর্যের অস্ত যাওয়ার শেষ দৃশ্য দেখার মতো অসাধারণ অনুভূতি আর কিছু হতে পারে না। সমুদ্র সৈকত দেখতে এসে যারা পথের বাদনে এক সুন্দর সমুদ্র সৈকত দেখে মন খারাপ করে, তারা হয়তো জানেই না এখানে সমুদ্র দেখতে নয়, মানুষ শুনতে আসে। তোমার সঙ্গে সমুদ্রের ধারে কাটানোর প্রতিটা সন্ধ্যা আমার হৃদয় চিরকালের জন্য খোদাই করে থাকবে। তোমার হাত ধরে সমুদ্রের পাশে হাঁটতে হাঁটতে মনে হয় ঢেউয়ের মতো আমাদের প্রেম চিরন্তর। সমুদ্র ও আকাশ সবসময় একে অন্যের হাত ধরে চলে, ঠিক তোমার আমার একসাথে হাত ধরে চলার মতো। পৃথিবীর সব ভাগ হয়ে গেলেও এই সাগরের ভাগ যেমন করে হতে পারে না, ঠিক তোমার প্রতি আমার ভালোবাসার ভাগ কোনোদিনও হতে পারে না। কোনো সমুদ্রের বিশালতার মতো আমাকে ভালোবাসলে না, কেন সমুদ্রের উপর বিশাল আকাশের মতো আমার কাছে ডাকলে না? আমার একান্ত ব্যক্তিগত বলতে এই সমুদ্র, আর তুমি আছো। তোমাকে আমি এই বিশাল সমুদ্রের মতো ভালোবাসি। পৃথিবী আমরা দুইটা প্রিয় জায়গা আছে, একটা হলো তোমার কাছে দাঁড়িয়ে থাকা, আরেকটা হলো সমুদ্রের কাছে গিয়ে বসে থাকা। এই সমুদ্রে যেহেতু কারো নামে নেই, এই সমুদ্র আমি তোমার নামে লিখে দিতে চাই, যেখানে শুধু তোমার আর আমার ভালোবাসা। আকাশ সমুদ্রের মতো বিশাল হয়ে যায়। সাগর ও আকাশ সবচেয়ে রহস্যময় দিক হলো কোথায় সাগরের শেষ আর কোথায় আকাশের শুরু বোঝাই যায় না। মনে হয় আকাশ সাগর বুকে মিশে আছে। এটাই হয়তো কোনো নিয়ম। পৃথিবীর সব সুন্দর জায়গায় সামনে দাঁড়ালে মানুষের অটোমেটিক খারাপ হয় মন। যেমন এই মুহূর্তে আমি সাগরের সামনে দাঁড়িয়ে আছি মন খারাপ নিয়ে। সাগরের সামনে আসলে বোঝা যায় সাগরের সৌন্দর্য পৃথিবীর সবচেয়ে সৌন্দর্যকে ফিকে করে দেয়। সাগরের কাছে না আসলে সেটা উপলব্ধি করাই যেত না। সাগরের গভীরতা আর আকাশের বিশালতা দুটোই হৃদয়কে মুক্তির স্বাদ দেয়। জীবনে যতদিন বেঁচে আছি আকাশ আর সমুদ্রের প্রতি টান আমাকে কোনোদিনই কমবে না। বালির চাদরে পা বাতাসে মুক্তি এবং চোখে শুধু নীল সমুদ্র, রোদ বালি আর ঢেউ মনের সব দুঃখ ভাসিয়ে নিয়ে যায় সমুদ্রের কাছে। আকাশের তারাগুলো যখন সাগরের জলে খেলে তখন রাত্রি হয়ে ওঠে জাদুময়। জীবনের রহস্যগুলো সাগরের ঢেউয়ের মতো আসা যায়, খেলা করে। সাগরের ঢেউয়ে ঢেউয়ে আসে সুখের আভাস। আমি ওই ঢেউয়ে হারিয়ে যেতে চাই, যদি কেউ আমাকে এখান থেকে তুলে আনতে পারে। মাঝে মাঝে সমুদ্রের ঢেউ হতে মন চায়, অথবা সমুদ্রের উপর বিশাল আকাশে নীল আর কালো কালো রঙের মেঘ। ওই সুদূরে পাহাড়ের গায়ে ঘুমের শান্ত শীতল পরিবেশে আমি বারবার হারিয়ে যেতে চাই। কেউ যদি আমাকে বলে তুমি পৃথিবীর কোন সৌন্দর্য বেছে নিতে চাও, আমি নির্দ্বিধায় বলে দিই আমি পাহাড় আর সমুদ্রকেই বেছে নেব। পাহাড় আর সমুদ্রের মধ্যখানে আমার একটাই থাকার জায়গা হোক। পাহাড় থেকে সমুদ্রের শেষ সীমানায় সূর্যোদয়, হালকা শীতল হাওয়া, সমুদ্রের শান্ত ঢেউ আর মৃদু গর্জন, সেই তো শান্তির আরেক নাম। শীতকালে ভ্রমণ মানেই যেন পাহাড় আর সমুদ্র, সমুদ্র ও পাহাড়ের সাথে আলিঙ্গনের এই দিন প্রতিটা মুহূর্তে উপভোগ। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে স্বপ্ন দেখি আর সমুদ্রের ঢেউয়ে ভেসে যাই অনুভূতির গভীরে। পাহাড় শেখায় স্থিরতা আর সমুদ্র শেখায় গভীরতা। এই দুটো মিলে
জীবনটা হয় এক পরিপূর্ণ যাত্রা। সমুদ্রের ওই বিশাল বুকে পালতোলা নৌকার সারি, আর ওই দূরবর্তী পাহাড় মনে হয় যেন সমুদ্রকে শাড়ি পরিয়ে দেওয়া হয়েছে নানান রঙে।